যে বিধানসভা নির্বাচন এবং তার আগে নির্বাচনী প্রচার একেবারে জমজমাট। প্রার্থীরা নিজের নিজের এলাকায় গিয়ে প্রচার সারছেন এবং প্রচারে অভিনবত্ব আনতে বা বলা ভালো কাছের মানুষ, কাজের মানুষ এইটা তুলে ধরতে তারা বিভিন্ন ধরনের কাজকর্ম করে বেড়াচ্ছেন। সেটায় কতটা সততা আছে বা কতটা জেনুইন সেটা তো মানুষজন দিব্যি বুঝতে পারছেন, এবং ভোটের পরে কতজনকে এভাবে পাশে পাওয়া যাবে সেটা তো সময় বলবে। কিন্তু যেগুলো হচ্ছে বিভিন্ন মাধ্যমে ছবিগুলো ঘুরে বেড়াচ্ছে, আলোচনা চলছে এবং মানুষজন দিব্যি মজা নিচ্ছে। এমনই একটি বিষয়, মানে টুকরো টুকরো ছবি কবি অনির্বাণ ঘোষ তুলে ধরেছেন তার লেখা ভোট রঙ্গ কবিতায়। সেটি কথায় কবিতার বন্ধুদের জন্য রইল। বিলাস বসন তুচ্ছ করে পথের ধুলোয় নামছে, তপ্ত রোদে আমসি হয়ে দরদরিয়ে খামছে। সবাই জানে দুষ্টু মানুষ, সবাই জানে বদ, ঘুরছে গল বস্ত্র হয়ে ভক্তি গদ গদ। কেবল মানব সেবাই তাদের মহান অভিপ্রায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আহা, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। কেউ হেসেলে সকান ঢুকে চাপায় ভাতের হাড়ি, কেউ বা আবার নাপিত হয়ে কামিয়ে দিচ্ছে দাড়ি, কেউ বা এসে গিন্নি মায়ের কুটনো দিচ্ছে কেটে, বিচ্ছিরি অদক্ষ হাতে মশলা দিচ্ছে বেটে। অদ্ভুতুরে কাণ্ড দেখে বড্ড হাসি পায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আহা, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। কেউ উঠোনে দিচ্ছে ঝাড়ু, কেউ বা দিচ্ছে ঘুটে, কেউ কুপিয়ে দিচ্ছে মাটি, হচ্ছে শখের মুটে। ভোট ফুরলে ফক্কা সবই, তার আগে খুব যত্ন। ভোটার ব্রহ্মা, ভোটার বিষ্ণু, ভোটার পরম রত্ন। ভোটার কুলের দুঃখে এরা কান্দিয়া ভাষায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আহা, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। সেদিন কাজের লোক আসেনি, বাসন জমে দাই, ঘর বাড়ি সব ওলট পালট, গিন্নি রেগে কাঁই। তখন মনের মধ্যে আমার কেবল আকুল আরতি, এই বিপদেও জুটতো যদি নির্বাচনের প্রার্থী। ভোটের বালাই বড্ড বালাই, ভোটই বিষম দায়। আহা, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। সাঙ্গ পাঙ্গ জুটিয়ে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরছে, হাওয়ায় হাওয়ায় রং বেরঙের প্রতিশ্রুতি উঠছে। লুব্ধ যারা নুব্জ হয়ে চালাচ্ছে ভোট ভিক্ষা, দফায় দফায় বেকুব হয়েও নিচ্ছে কি আর শিক্ষা। আজগুবি এই রং তামাশায় ভোটার খাবি খায়, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আহা, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। নির্বাচনী প্রচারে এইসব ছবি টুকরো টুকরো হয়ে ফুটে উঠছে। যাই হোক, নির্বাচনের আগে এগুলো বেশ মজাই দিচ্ছে, বাকিটা তো মানুষ দেখতেই পাচ্ছে। ভালো থাকবেন। এই সঙ্গে কথায় কবিতার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।